এগুলো আপনার অটো তো, যার জন্য এটা আমাদের হচ্ছে 36% এনার্জি সেভ করবে। যে আপনার ওয়াশ চেম্বার, এখান থেকে আপনাকে স্পিনের জন্য আপনার ড্রাই চেম্বারটাতে দিয়ে দিতে হবে। এটা প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো আপনাদের এলজি এবং ইকো ব্র্যান্ডের কিছু ওয়াশিং মেশিন। এবং আজকে আমি চলে আসছি গুলশান শাহজাদপুর এলজি শোরুমে। আর আপনাদের সুবিধার জন্য আমি দোকানের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো। আর আজকে আমার এই ভিডিওতে আমাকে হেল্প করবে ফাহিমা আপু। আপু, কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আপনি হ্যাঁ, এই যে এটা আছে আমাদের 7 কেজি ওয়াশিং মেশিন। এটা 7 কেজি না? আমি দর্শক ভিতরেটা দেখাচ্ছি একটু। হ্যাঁ, ভিতরটা দেখেন। 7 কেজি ওয়াশিং মেশিন, এগুলো সবগুলোই হচ্ছে আপনার অটো। হ্যাঁ, জেট স্প্রে অবশ্যই। এগুলো সবগুলোই অটো। আপনার হচ্ছে এটার আমাদের এক্সট্রা আছে হচ্ছে, এটা হচ্ছে 8 কেজি। আপনার আমাদের যেটা আছে সেটা হচ্ছে জেট স্প্রে। জেট স্প্রে যেই ওয়াশিং মেশিনগুলোর জেট স্প্রের কারণে হচ্ছে আপনার কাপড়ের প্রত্যেকটা ইয়েতে পানি আর কি, মানে কাপড়ে একদম পানি ইয়াভাবে স্পিডলি, যেটা পানি প্রত্যেকটা মানে পানির কণাটা একদম ফুলি কাপড়ের ভিতরে ইয়া হবে। আর হচ্ছে এগুলো আপনার অটো তো, যার জন্য এটা আমাদের হচ্ছে 36% এনার্জি সেভ করবে। 36%? হ্যাঁ, আপনার প্রতিদিন 1 ঘন্টা করে যদি আপনি কাপড় ওয়াশ করেন, সারা মাসে আপনার বিল আসবে 50 থেকে 60 টাকা। 50 থেকে 60 টাকা না? হ্যাঁ, দুটোই 7 কেজি না? হ্যাঁ, এটা 7 কেজি আর হচ্ছে 7 কেজি, 8 কেজি এবং 15 কেজি। 15 কেজি না? এই মডেলগুলো এখন অ্যাভেলেবল। এটার প্রাইসটা কত? এটার প্রাইস আছে হচ্ছে 33,480 টাকা। 33,480 টাকা না? হ্যাঁ, আর আপনার মোটর ওয়ারেন্টি হচ্ছে এগুলো মোটর ওয়ারেন্টি আপনার 10 বছর। 10 বছর মোটর ওয়ারেন্টি। আর পার্ট সার্ভিস হচ্ছে এটা এলজি ব্র্যান্ডের। এলজি ব্র্যান্ডের। এটার প্রাইসটা আপু? এটার প্রাইসটা হচ্ছে 36,200 টাকা। এটা 36,200 টাকা। 200 টাকা। এটা হচ্ছে 8 কেজি। আর এটা আছে হচ্ছে আপনার 15 কেজি। এটা হচ্ছে 57,170 টাকা। একটু বড় কম্বল ক্যাটাগরি কিছু দিতে চাইলে দিতে পারবেন আপনি। বুঝতে পেরেছি আমি। এটা 57,000 কত বলছিলেন আপনি? 57,170 57,170 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কোনো ডিসকাউন্ট আছে? হ্যাঁ, এটার সাথে ডিসকাউন্ট বলতে আপনি ক্যাশ পারচেজ করলে 3 থেকে 5% একটা ডিসকাউন্ট, মানে ক্যাশব্যাক আছে আমাদেরকে। 3 থেকে 5% ক্যাশব্যাক অফার চলতেছে, সেই ডিসকাউন্ট আপনি নিতে পারবেন। আপু, এখন আমরা ইকো ব্র্যান্ডের কিছু দেখতে চাই। হ্যাঁ, ইকো ব্র্যান্ডের দেখতে চাইলে এটা আছে আপনার হচ্ছে 7 কেজি, সরি 10 কেজি। এটা আছে 10 কেজি। হ্যাঁ, এটা আছে 8 কেজি। আপনার ইকোর যেগুলো, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই আর কি। বাটারফ্লাইতে ইকো প্লাস নামে আসে। এগুলোর মোটর ওয়ারেন্টি পাবেন আপনার 5 বছর। ওটা এলজি ছিল 10 বছর, এটা 5 বছর। 10 বছর, ইকোটা 5 বছর। 5 বছর। ইকোটা 5 বছর। এই ইকোর 10 কেজি যে ওয়াশিং মেশিন, এটার প্রাইস আছে হচ্ছে 28,860 টাকা। 28,860 10 কেজি। কোনো ডিসকাউন্ট আছে আপু? হ্যাঁ, সবগুলো আপনি যেই ব্র্যান্ডের এলডি বা ইকো যেই ব্র্যান্ডেরটাই নেন, আমাদের এটাতে আপনার এখন যে অফারটা আমাদের আছে 3 থেকে 5% ক্যাশব্যাক, এই অফারটা ক্যাশ পারচেজ করলে এই অফারটা ক্যাশ পারচেজ। দর্শক, আপনারা যদি ক্যাশ পারচেজ করেন তাহলে 3 থেকে 5% ডিসকাউন্ট পাবেন আপনি। জি। আর এটা আছে হচ্ছে 8 কেজি। এটাতে আপনার ভিতরটা দেখি আমরা। ভিতরটা হচ্ছে 8 কেজি। এটাতে জি 8 কেজি। এটার প্রাইস আছে 26,135 টাকা। 26,135 টাকা হলে নিতে পারবেন। এটা খুবই আনকমন। এটা হচ্ছে আনকমন বলতে এটা হচ্ছে ম্যানুয়াল। হ্যাঁ, আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার ওয়াশ চেম্বার। এখান থেকে আপনাকে স্পিনের জন্য আপনার ড্রাই চেম্বারটাতে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ম্যানুয়াল। এটার প্রাইস অনেক রিজনেবল আর কি। অনেকে খুব কম প্রাইসের মধ্যে এটা ইয়া করতে পারবে। এটা 8 কেজি। এটার প্রাইস আছে 13,545 টাকা। জি, এটা হচ্ছে 13,545 টাকা। এটা 8 কেজি ম্যানুয়াল ওয়াশ। ম্যানুয়াল, অটো না? ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল। এটা আপনাকে ম্যানুয়ালি এটা সব ইয়া করতে হবে। দর্শক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য। ভালো থাকবেন। আপনাকে ধন্যবাদ।